রাস্তার অবস্থা একেবারে সমীহীন। পাশে জল আর এই রাস্তা। গুড মর্নিং ফ্রম গোয়া। আমরা এখন কালেঙ্গুড বিচে আছি। আপনার আগেই দেখিয়েছি যে আমরা কোন হোটেলে আছি। হোটেল লিলিউড, খুব ভালো হোটেল। অ্যান্ড এখন আমরা যাচ্ছি একটা হোল ডে ট্রিপ টু দ্য ফেমাস দুধসাগর ওয়াটারফল। গোয়াতে যেটা ফেমাস হচ্ছে দুধসাগর ওয়াটারফল। আর এই দুধসাগর ওয়াটারফল থেকে আমরা যাব স্পাইস প্ল্যান্টেশনে। সকাল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। অনলাইনে বুকিং করা আছে। সমস্ত কিছু আপনাদের আমি ডিটেলসে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যে কীরমভাবে এদের সঙ্গে কন্ট্যাক্ট করেছি, এদের মেল আইডি, এদের ফোন নাম্বার, এভরিথিং আই উইল বি প্রোভাইডিং ইউ অল। আর এটা হচ্ছে এখান থেকে সকালবেলা এরা আমাদের গাড়িতে পিক আপ করে নিয়ে যাবে। ওখান থেকে সাফারি হবে। আই এম গেটিং সো এক্সাইটেড। তো সাফারিতে আমরা যাব হচ্ছে দুধসাগর ওয়াটারফলস। ওখানে লাইফ জ্যাকেট প্রোভাইড করা হবে, চেঞ্জিং রুম আছে, সব কিছু আছে। তো কেউ চাইলে স্নান করতে পারে, কেউ চাইলে জাস্ট কিছু টাইম স্পেন্ড করে, মানে খুব ভালো লাগবে জায়গাটা। বিকজ দুধসাগর ওয়াটারফল ওয়ান অফ দ্য বিগেস্ট ওয়াটারফল অফ ইন্ডিয়া। আর ওখান থেকে আমরা চলে যাব স্পাইস প্ল্যান্টেশনে। আর এটাও ওরাই নিয়ে যাবে, মানে সমস্ত ওদেরই দায়িত্ব। আর স্পাইস প্ল্যান্টেশনে ওখানে আফটার টেকিং আ ট্যুর অফ দ্য প্ল্যান্টেশন আমরা ওখানে ওদের গোয়ান ফুড খাবো। গোয়ান ফুড বলতে লাঞ্চ। হোটেল থেকে আমাদেরকে স্পেশাল ছোট গাড়ি করে পিক আপ করে নিয়ে এসছে একটা লোকেশনে। সেখান থেকে এই বড় বাসটায় উঠতে হয়েছে আমাদের চোখে ঘুম চোখে। আমরা এই গ্রিনারিজের মধ্যে দিয়ে, সমুদ্র বেষ্টিত গোয়ার গ্রিনারিজের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি দুধসাগর। আর দুধসাগর ওয়াটারফলস হচ্ছে ইন্ডিয়ার ওয়ান অফ দ্য লার্জেস্ট ওয়াটারফল। তো এটা বর্ষাকালে এলে ভীষণ ভালোভাবে দেখা যায়। আর কোঙ্কন রেলওয়েজ দিয়ে আসার সময় দুধসাগর ওয়াটারফলস রাস্তাতে পড়ে, ম্যাজেস্টিক ভিউ। তো এখন আমরা যাচ্ছি সেই ওয়াটারফলের বেসটাতে, মানে ওয়াটারফলটা এসে যেখানে পড়ছে সেখানে। মানে আগে প্রথমে একটা জায়গায় আমরা এটা নামাবে, ওখান থেকে জঙ্গল সাফারি হবে। জঙ্গল সাফারি করে জঙ্গল সাফারিটা নিয়ে ভীষণ এক্সাইটেড। বেস অফ দ্য ওয়াটারে নিয়ে যাবে, মানে বেস অফ দ্য ওয়াটারফলে নিয়ে যাবে। তো ওখানে আমরা সুইম করা যায়, মানে উইথ লাইফ জ্যাকেট অ্যান্ড অল। লাইফ জ্যাকেট ওরাই প্রোভাইড করে দেবে, চেঞ্জিং রুম আছে। আমি সকালবেলাও বলেছি আপনাদের। তো পুরোটাই জার্নি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা জায়গাতে গাড়ি করে নিয়ে এরা এলো 80 কিলোমিটার, এটা কালাঙ্গুড বিচ থেকে বাসে করে নিয়ে এলো। আর এইবারে ওয়াটারফল অবধি তো এই বড় বাস যাবে না, এইবারে এক ছোট গাড়িতে ট্রান্সফার। এই যে এখানে সবাইকে নামিয়েছে বড় গাড়ি করে, বড় বাসে করে এনে সবাই এখানে থেমেছে। এইবারে फोटो दिखाओ गाड़ी का, आपको टोकन देगा लंच करने के लिए। लंच करने के बाद सभी लोग उधर ही फोटो, जितने भी हमारा बस का मेंबर आएगा। এখানে এই জিপে যাওয়ার আগে আমরা ব্রেকফাস্টটা করে নেব, কারণ সবাই তো সকাল সকাল বেরিয়েছে। তো ব্রেকফাস্টের পরে জিপে করে আমরা জঙ্গল সাফারি করে সবাই আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করে। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা জিপ সাফারিতে। জঙ্গল সাফারি ওয়েলকামস আস। এই দেখো জঙ্গল বুকের এই যেখানে ওয়াইল্ড ক্যাম্প হয়, সব কিছু হয়। আমরা এখান থেকে আমাদের সাফারিটা স্টার্ট করব। এই উপরে তাকা,
একটা ভীষণ থ্রিলিং এক্সপিরিয়েন্স হতে চলেছে। এই আমাদের জিপ, আমরা এখন অল সেট ফর জঙ্গল সাফারি টুয়ার্ডস দুধসাগর। আমরা সবাই অলরেডি স্টার্ট করে দিয়েছি। ওয়ান্ডারফুল। ও এই মন্দিরে ঢোকার সময় যেরকম আমাদের পা ধুয়ে ঢুকতে হয়, ঠিক সেই রকমই আমরা জঙ্গল সাফারি জিপে না, কিন্তু সাফারিতে, টাটা সাফারিতে। এনিওয়ে জঙ্গল সাফারি করার জন্য আমাদের গাড়ির 4 পা জল ন্যাচারাল ওয়াটার ধুয়ে দিল। এইবার আমরা ভয়ানক লাল মাটির পাথর দিয়ে লাফাতে এদিক ওদিক করতে আমরা যাচ্ছি। লাল জল, পাতার অবস্থা একেবারে সমীহীন। আমরা জলের মধ্যে দিয়ে যাচ্ছি, অসাধারণ। ও আমাদের পাশ দিয়ে নদী আঁকে বাঁকে আমাদের সাথে যাচ্ছে। পাশে জল আর এই রাস্তা। এখানে এখন লাইন রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে একটা পারমিট করতে হয়, সেটার জন্য লাইন রয়েছে। আর টিকিট করতে হয়। টিকিট ফর হোয়াট? টিকিট ফর নট মোবাইল ইজ অ্যালাউড, কিন্তু এই মানে মোবাইল ছাড়া যে কোনো ডিভাইসে যেখানে ভিডিও নেওয়া যায় সেটার জন্য টিকিট করতে হয় সেপারেটলি, লাইক গোপ্রো, পকেট অ্যান্ড অল দ্য ব্লগিং ডিভাইসেস এরকম। আর আমাদের যিনি মানে ড্রাইভার দাদা, উনি টিকিট করে দিয়েছেন, তো পার এরকম ডিভাইস 200 রুপিস। টিকিট কাটতে হবে, কিসের টিকিট জানি না, কিন্তু এই ছোট্ট ক্ষুদ্র ক্যামেরাটার জন্য, যেহেতু আমি DJI পকেট 2 ইউজ করি, তার জন্য 200 টাকার একটা বিল দিতে হবে। তো সেটা আমরা দেবো, ডেফিনেটলি লিগ্যাল ওয়েতেই যাব, কারণ এটা গোয়া গভর্নমেন্টের কাছে যাবে। তো ডেফিনেটলি দেবো। এই আমাদের টিম পুরো আমরা ইকড়া বিকড়া হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছি যতক্ষণ না আমরা এন্ট্রি পাই। আর ওদিকে মৌ আর পুটু বিশাল পোজ দিচ্ছে। রাস্তাটা প্রচন্ড রাফ, পুরো রাফ রাস্তা। আমি জানি না টায়ার কতদিন বাঁচে এই রাস্তা এই গাড়ির, কিন্তু জার্নিটা জাস্ট অসাধারণ। মানে মনকে, এই ধুলোর মধ্যেও মন যে এত আনন্দিত, রিফ্রেশ হয়, এটা এখানে না আসলে আমরা হয়তো বুঝতাম না। দেখি আমাদের জন্য আরও কত সারপ্রাইজ ওয়েট করে আছে। বড় বড় গাছ, বড় ছোট, আবার পশ্চিম ঘাটের পাহাড় দেখতে পাচ্ছি। আমার পশ্চিম দিকেই, পূর্ব দিকে জঙ্গল। এখানে একটা ছোট্ট মতো গুহা ক্রস করলাম।
আমরা লাস্ট দুধসাগরের পয়েন্টে পৌঁছেছি, বাট এখান থেকে 10 মিনিটের হাঁটা পথ, কারণ অতখানি এই জিপ যাবে না। তো এখানে 1.5 ঘন্টা সময়, তারপরে আবার আমরা ব্যাক করব। এই আমরা ঢুকছি দুধসাগর ওয়াটারফলের গেটওয়েতে। এই যে এইটুকুনি ডিস্টেন্স যেটা বললাম, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, তো আমরাও সেই হেঁটে হেঁটে চলেছি। 10 মিনিটসের একটা রাস্তা, একটা ভীষণ থ্রিলিং জার্নি করে এলাম। এখান থেকে নেমে এই যে লাইফ জ্যাকেট কম্পালসারি। ওখান থেকে আসার পর সিঁড়ি দিয়ে আবার নামতে হচ্ছে। কেমন লাগলো এই হেঁটে আসাটা? দারুণ, ভীষণ একটা থ্রিলিং ব্যাপার। আমি আগেই বলেছি যে এটা একটা খুব থ্রিলিং একটা জার্নি। সামনে দিয়ে যাও, তো খুব ভালো লাগছে। এই খরস্রোতা জল, খুব সাবধানে যাওয়া, পুরো জল, পা স্লিপ করলেই কেলেঙ্কারি। ও অসাধারণ রাস্তা, অপূর্ব এক অভিজ্ঞতা। ভাবিনি দুধসাগর এভাবে আসবো আর এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স হবে। আমরা নিচের দিকেও তাকাচ্ছি, ওপর দিকেও তাকাচ্ছি, কারণ রাস্তা ভয়ানক বাজে। এরপরে আমরা একটা ছোট্ট ব্রিজ পাবো, এই সেই ছোট্ট ব্রিজ। বনি, ব্রিজে একটা ব্যাপার আছে, যাওয়ার আর আসার আলাদা আলাদা। হ্যাঁ, ধরে ধরে আসো। এই যে আগে যাও, আগে যাও, আগে যাও। অসাধারণ এই ব্রিজ। সামনে চেঞ্জিং রুম আছে, এই যে যদি ক্লান্ত হয়ে পড়েন, এখানে বেঞ্চ দেওয়া রয়েছে, সুন্দর বসে প্রকৃতির বুকে একটুখানি জুড়িয়ে নিতে পারেন। সঙ্গে দেখতে পাবেন অনেক মাংকি। চলো। কি অসাধারণ, অসাধারণ। আর বর্ষাকালে এর রূপ একদম অন্য মাত্রায় পৌঁছে যায়। আসো, দেখে আসো। সাবধানে। आराम से, आराम से। ফাইনালি প্রচুর মাংকি কিন্তু। এই যে এরা রাস্তায় যদি কিছু পাওয়া যায় তাই খাওয়ার জন্য। এসে গেছি আমরা। কি অপূর্ব, কি অপূর্ব। এই যে দুধসাগর ওয়াটারফল, ওয়াও, অ্যামেজিং। আর তাও এটা যদি বর্ষাকাল হতো তো আরো না জানি কি দেখতে পেতাম। দেখি আরো উপর থেকে কি দেখা যায়। এই যে উপর থেকে পড়ছে, দেখতে পাচ্ছেন? ওয়াও। বর্ষাকালে এই সমস্ত ভর্তি থাকে জলে, আর বর্ষাকালে অ্যাকচুয়ালি দুধসাগরে আসাও যায় না। তো সবাই মজা করছে, সবাই, অনেকে স্নান করছে, অনেকে হাত পা ভেজাচ্ছে। জাস্ট অ্যামেজিং।
আসতে গেলে কিছু রুলস ফলো করতে হয়, যেমন প্লাস্টিক বটলস নট অ্যালাউড, প্লাস্টিক্স নট অ্যালাউড। প্লাস্টিক বটলস নট অ্যালাউড ইন দ্য সেন্স এখানে ফেলা নট অ্যালাউড, যার জন্য যখন আমরা আমাদের গাড়িটা এন্টার করছে প্লাস্টিক বোতল কাউন্ট করে নিয়েছিল, হ্যাঁ তখন প্লাস্টিক বটলস কাউন্ট করে নিচ্ছে, আর ওখানে একটা স্লিপ দিচ্ছে যেখানে মেনশন করে দিতে হচ্ছে যে আমাদের সাথে বা আমাদের গাড়িতে 4টে কি 5টা ওয়াটার বটল আছে। আসার সময় সেই স্লিপ দেখে কাউন্ট করে ওরা মিলিয়ে নেবে, জাস্ট টু অ্যাভয়েড পলিউশন আর যাতে এই এরিয়াটা নিট অ্যান্ড ক্লিন থাকে।